বনে জানো কি তুমি জানো না গো কাঞ্চন পিঞ্জরে ও পাখি শুকবে না কোনো সুগল জানো কি তুমি জানো না গো আমরা যে বনের পাখি ওই বনে বনে থাকি আমায় ছেড়ে দেবো মাগো জানো না আমার গর্বে এসেছে সাবক্য ওরা করিবে পড়ার পর সেদিন শোনাতে চাই মধুমাখা রামায়ণ আজ আমায় ছেড়ে দাও মা আমি যে গর্বে দেই সেটাই বলেছিল ওরে পাখি এমন কোন নদীর দেখেনি পৃথিবীতে যে বনের পাখিকে ছেড়ে দিলে সে আবার খাঁচায় ফিরে আসে তোমার মতো আমার রক্ত মাংসের দেহটা আমার মধ্যে আছে যেমন প্রেম ভালোবাসা আমার তো ঠিকই আছে তুমি জানবে না কারণ তুমি তো অবিবাহিত আমি তোমায় কথা দিয়ে রাখি শাবক সকলে উড়িতে শিখিলে বলে শিখাব তব ও জানো কি তুমি জানো না গো শাবক সকলে উড়িতে শিখিলে শাবক সকলে উড়িতে শিখিলে বলে সে রব তব জানো কি তুমি জানো না গো সীতায়ের কাছে বলেছিল সেদিনে পাখি মাগো তুমি তো অবিবাহিতা তুমি জানবে না এই যে প্রসবের কি যন্ত্রণা কি কাতরতা তুমি যদি জানতে এমনি করে আমাকে খেয়ে রাখছে না আমার স্বামী আছে ডালে আমায় ছেড়ে দাও মা যেদিন এই ভূমণ্ডলে আসবে আমার সন্তান গো আজ আমায় ছেড়ে দাও জননী সেটাই বললে ওরে পাখি তোর উপর বিশ্বাস করে আমার মনের পাখিকে আমি হারাতে পারি না আমি তোর সমস্ত ফল খেতে দেব স্বর্ণ পিঞ্জরে রাখব প্রত্যেক দিন গঙ্গা জল স্নান করাই নিত্য নিত্য সমস্ত ফল তোকে খেতে দেব সারি পাখি বলেছিল মাগো আমার কি মধুপয় নিত্য যদি দেহ শোকবে না কোন শোক জানো কি তুমি জানো না গো আমার দেখো যদি গঙ্গার
সুখবি না খাই হলা জানো কি তুমি জানো না গো তুমি যেমন নারী জাতি আমিও শিখে তাদের উপর নারী নারী হয়ে নারীর ব্যথা তুমি কি বুঝতে পারো না মা বুঝবে কি করে তুমি তো অবিবাহিতা জানবে না প্রসাবের কি যন্ত্রণা ব্যথা আমি তোমায় কথা দিলাম এই ভূমণ্ডলে সন্তানগণ যখন পদার্পণ করবে তোমায় সেদিন শোনাবো আমার স্বামীর কাছে তুমি যেতে দাও সেদিন বলেছিল সীতা ওরে পাখি ওই জরাজীর্ণ বসার মমতা ভুলে রাম নাম তুই দিবি আমার স্বর্ণ বলে এর বিনিময়ে তোকে শুনে শুনে ফল খেতে দেবো তুই আমার কথা শোন রাম নাম শুধু আমার কর্ণ বলে দেবি শাড়ি পাখি বললে মা আমি আর সইতে পারি না আমার জীবন দরিদ্র হয়ে আসছে কথা বলে দিতে চাই স্বর্ণাক্ষরে লেখা থাকবে মহাকাব্য রচনা হবে কেমন করে আমার মনের পিণ্ডের মতো হচ্ছে আমি যদি সতী সাবিত্রী হয়ে থাকি আমি যেন তোর স্বামীকে বুঝিয়ে দিতে এত বললে সবই ভরা শীতর দলে পড়ে কি তুমি জানো না সারি শীতের হাতে ঢোলে জানো কি তুমি জানো না গাছের ডাল থেকে নেমে এলো সব পাখি নিজ স্ত্রীকে বামে রাখি একখানা ডানা দিল গগন মন্ডলীতে আর একখানা দিল তার বদনে ইঙ্গিত করে বলেছিল আমার ধান তোমার গর্বে এসেছে সন্তান কিছুক্ষণ তুমি অপেক্ষা করতে পারলে না আমার ছেড়ে তুমি চিরতরের জন্য চলে গেলে একটু কথা বলো এই পৃথিবীতে আসলে তার যেতে হবে দেহানো মটর খাবে কেউ চিরদিন থাকতে পারে না এটা চিরন্তন সত্য সারি কথা বললে না পাশে দেখতে পাই সীতা দেবী আছে বসে দেখে দেখে সেদিনে বলেছিল শোকে দুঃখে পাখি গান ডাকি গো বলি তোলা হাতে জানো কি তুমি জানো না জন্মিয়া পাহাড়ে জন্মিয়া পরে নির্বাস জানো
পরে যদি পুনরায় জন্মগ্রহণ করতে পারি, মৃত্যুর পরে যদি আর কোনো জন্ম থেকে থাকি, সেদিন আমি যেন তোমার স্বামীকে বুঝিয়ে দিতে পারি যে স্বামী সুখের কি জ্বালা, স্বামী হারা তোকে করবোই মা। যেমন করে মরতে হয়েছে আমার শাড়িকে নিধন করলে, আর তার জন্য আমি প্রাণ ত্যাগ করছি। মরণের পর্বে জন্মগ্রহণ করে আমি জগৎ নির্বাসন দিয়ে স্বামী সুখের জ্বালা বুঝিয়ে দিতে সেদিন পারি। মরিল সেই ভজন করব এমন কি তুমি জানো না কর্মসম্পাদিতা নির্বাসিত সীতা, প্রেমানন্দে বলি হরি হরি সুখারা শারীর বড় বেদনা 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 সকর্ম সপার্জিতা নির্বাসিত সীতা অকারণে আদেশ করলে তাদি নির্বাসন গেল সীতা। সবার মধ্যে বুঝিয়ে দিলে যে পাখিদের অভিশাপে মাকে নির্বাসন করল। তাহলে লোকে যে কথা শুনেছে সে কথা কি মিথ্যা? কে বললে? হনুমান জিজ্ঞাসা করেছিল, প্রভু গো বলো লোকে কেন তোমায় দয়াল বলে? লোকে কেন তোমার দয়াল বলে? ভুল বলে কি ভুল বলে? কেন তবে তোমায় দয়াল বলে? ভুল বলে ভুল বলে কেন তবে তোমায় দয়াল বলে? নিঠুর হয়ে তবে তোমার দয়াল বলে? নিকটন মাধব তোমার দয়া না হরি হে হে হরি হে মাধব হে দয়ার সীমানায় পাশাপাশি পদ কথা প্রশ্ন দিয়ে পাশাপাশি পদ কথা প্রশ্ন দিয়ে পাশাপাশি পদকর্তা প্রশ্ন দিলে ভগবান কোনদিন নিষ্ঠুর নয়, নির্লোভ নয়, নির্দয় নয়। তাই যদি হতো তার পদবীর পরিচয় থাকতো না।